হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এক্সপার্ট রাঁধুনি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সাবিকুন্নাহার শান্তা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজ ছাড়া কিভাবে আম সংরক্ষণ করে রাখা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আমার তৈরিকৃত রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা চাইলে আমার সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারেও কানেক্ট হতে পারেন। আমার সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। এই পদ্ধতিতে পাকা আম সংরক্ষণ করতে আমি একদম ফ্রেশ আম নিয়েছি, কোনো প্রকার আঘাতপ্রাপ্ত আম নিইনি। আর আমগুলো আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে বলছি, এই পদ্ধতিতে আম সংরক্ষণ করে খুব বেশি দিন রাখতে পারবেন না, বড়জোর 7 থেকে 10 দিন রাখা যাবে। তারও বেশি দিন রাখতে চাইলে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন। ডিপ ফ্রিজে পাকা আম কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় সেই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আম সংরক্ষণ করতে আমি একটি ক্যারেট ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি ক্যারেট না থাকে তাহলে আপনারা কোনো বিস্কিটের বক্স বা কার্টুনে রাখতে পারেন। ক্যারেটে আমি পেপার বিছিয়ে নিয়েছি আর আমগুলোকে আমি টিস্যু পেপারের সাহায্যে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এমনভাবে মোড়াতে হবে যেন আমগুলো বের হয়ে না থাকে। একইভাবে আমি সবগুলো আম আলাদা আলাদা টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে আম সংরক্ষণ করতে আমি কয়েকটি টিপস দিচ্ছি। টিপসগুলো অবশ্যই ফলো করবেন। প্রথমত, আমগুলো বক্স বা কার্টুনে রাখার সময় একদম গায়ে গায়ে লাগিয়ে রাখবেন না এবং এর উপরে কোনো কিছু দিয়ে ঢেকে রাখবেন না। দ্বিতীয়ত, ঠান্ডা ও আলো বাতাসযুক্ত স্থানে বা যে রুমে ফ্যান বেশি ব্যবহার করেন আমগুলো সেখানে রাখবেন। তৃতীয়ত, 3 থেকে 4 দিন পরে একটু চেক দিয়ে দেখবেন কোনো আম বেশি পেকে গেছে বা পচে গেছে কিনা। যদি দেখেন কোনো আম পচে গেছে তাহলে সেই আমগুলো ভালো আম থেকে সরিয়ে ফেলবেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।